হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট এবং একজন খামারি। আপনারা যারা গবাদি পশু খামার করেন তাদের উদ্দেশ্যে বা তাদের প্রয়োজনে আমি নতুন একটি প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। প্রোডাক্টটি অ্যানিম্যাল ফিড সাপ্লিমেন্ট, খাদ্য পরিপূরক। প্রোডাক্টটির নাম অ্যাকোট্রিন। এটা বহুল ব্যবহৃত অনেক কার্যকারী একটা মেডিসিনও বলতে পারেন, খাদ্যও বলতে পারেন। এর ভিতরে রয়েছে ক্রুড প্রোটিন, ক্রুড ফ্যাট, ক্রুড ফাইবার, ক্রুড অ্যাশ, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং পাওয়ার্ড বাই রুমেন প্রোটেক্টেড কোলিন, ক্লোরাইড অ্যান্ড নায়াসিন। অর্থাৎ রুমেনের সুরক্ষাকারী কোলিন, ক্লোরাইড এবং নায়াসিন রয়েছে এতে। ইন্ডিকেশনে বলা আছে টু ওভারকাম দ্য কমপ্লিকেশন অফ কাউ ডিউরিং ট্রানজিশন পিরিয়ড। অর্থাৎ ক্রান্তিকালে গরুর ধকল কাটিয়ে উঠতে সাহায্য করে। টু প্রোটেক্ট কাউ ফ্রম ভেরিয়াস ডিজিজ লাইক অ্যাক্টোসিস, কিটোসিস, ফ্যাটি লিভার, মিল্ক ফিভার। এছাড়াও আরও অনেক ধরনের রোগে এটা প্রোটেক্ট দেয়, গরুকে সুস্থ রাখতে সাহায্য করে। টু ইনক্রিজ মিল্ক প্রোডাকশন বৃদ্ধি করে। টু ইমপ্রুভ মেটাবলিজম, বিপাকীয় শক্তি উন্নত করে। টু ইনক্রিজ ওয়েট গেইন, শরীরের দৈহিক ওজন বৃদ্ধিতেও কাজ করে। নির্দেশনায় যে কথাগুলো রয়েছে সে কথার বাইরেও আমি নিজে থেকে আপনাদের কিছু বলতে চাই। সেটা হচ্ছে যে এটা যেহেতু একটা খাদ্য পরিপূরক, আমাদের খামারে আমরা সাধারণত অনেক সময় গরুকে সঠিক নিউট্রিশন দিতে পারি না, যার কারণে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়, যেমন ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়, প্রোডাকশন ভালোভাবে আসে না। সেক্ষেত্রে আমরা খাদ্য যে পরিমাণ খাওয়াই বা যে খাদ্য খাওয়াচ্ছি তার সঙ্গে সঙ্গে যদি আমরা প্রতিদিন এটা 30 গ্রাম করে ডেইলি ব্যবহার করি তাহলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো। আরেকটা ক্ষেত্রে আমি বলবো খুবই কার্যকরী, সেটা হচ্ছে যে যারা ডেইরি ফার্ম করেন তাদের ডেইরি ফার্মের লাভের মূল মন্ত্র হচ্ছে যে প্রতি বছর গাভী থেকে একটা বাচ্চা পাওয়া যাবে। দেখা যায় যে একটা বাচ্চা দেওয়ার পরে গাভী আর একটা বাচ্চা দিতে অনেক দিন দেরি করে। এর কারণ ম্যাক্সিমামই যেটা আমি দেখেছি, পুষ্টির অভাব, সঠিক নিউট্রিশনের ঘাটতি থেকে যায়, সঠিক পরিমাণে খাদ্যের ঘাটতি থাকে। তারপরে যখন একটা গাভী প্রেগনেন্ট থাকে তখন তো তাকে এক্সট্রা কিছু খাবার দিতে হয়, যেটার ঘাটতির কারণে পরবর্তীতে হিটে আসতে বা বাচ্চা জন্ম দিতে অনেক দেরি করে ফেলে। সেক্ষেত্রে আপনারা প্রেগনেন্ট অবস্থায় অথবা ডেলিভারির পরে একটি গরুকে যদি আপনারা অ্যাকোট্রিন পাউডারটি খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ান, প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। আর তাছাড়া যারা খামার করবেন, ফ্যাটেনিং করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে, কারণ খাদ্যই শরীরের ওয়েট গেইন করতে সাহায্য করে। মেটাবলিজম সিস্টেমই খাদ্যকে সঠিকভাবে শরীরে কাজে লাগাতে সাহায্য করে। সেক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা খামারই যদি এই অ্যাকোট্রিন পাউডারটার সাথে পরিচিত থাকে বা এটা যদি ব্যবহার করে তাহলে অবশ্যই উপকার পাবে। ধন্যবাদ সবাইকে।